গাইস, তো এই যে আমরা এতদিন যে এত ভিডিও করলাম যে কোনো কিছু পাই কিনা, তো দেখো আজকে আমাদের একটা পার্সেল পাইছি। দেখি এটা যিনি পাঠাইছে ফ্রিতে দিছে আমাকে, তো পার্সেলের টাকাটা আমাকে দিতেই হয়েছে, এটা তো দিতে হবে। আর দেখো এটা একটা এসএসডি, দেখাই তোমাদের। এখানে মোবাইল ধরা প্রবলেম, বাট স্টিল এই সাইড দিয়ে হয়ে গেছে। আচ্ছা, এদিক দিয়ে করি আমরা। এই কাটার জিনিসটা খুবই বিরক্তিকর একটা ব্যাপার। শেষ, কাটা শেষ। এখন আমরা এটা, ও এদিক দেওয়া আছে, এদিক দিয়ে এটা তো ওকে, এটাও কেটে নিই। কাটা আর লাগবে না, যা করে করে ফেলছি। এখন আমরা দেখি এটার ভিতরে আমাদের কাঙ্ক্ষিত জিনিস আমরা পাই কিনা। তোমরা সাথে থাকো, আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিসটা এটা দূরে যাক। এখন দেখি আছে কিনা জিনিস। ওকে, ওকে, এইগুলো ফেলতে নিচ্ছি না। এই জায়গাটা নেই। তো এই যে দেখো আমরা এটা প্রায় খুলে ফেলছি। এখন ও একটা কিং স্যান্ডের আমরা একটা 120 জিবি এসএসডি পাইছি, তাও ফ্রিতে। এটা ভাবা যায় আজকাল কেউ ফ্রিতে একটা এসএসডি দিবে। তো দেখো কোয়ালিটিটা একটু রাফ, এখানে স্ক্র্যাচেস আছে কিছু, কিন্তু চলবে, ফ্রিতে পাওয়া জিনিস আর বেশি না করলেই হয়। এখন আমরা এটা পিসিতে ইনস্টল করে নিব, দেখা যাক, তারপর তোমাদের আমি দেখাবো। বাই।